তাহলে কি এবার সত্যি সত্যি পল্লব আর মিথিলার বিয়েটি হয়ে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের 122তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পল্লবের কোনো কথাই বিশ্বাস করবে না পল্লবের বাবা। পল্লবের বাবা ভাববে যে আসলে সত্যি সত্যি পল্লব তার ফুফাতো বোনের সাথে বাজে কাজ করেছে। আর ঠিক তখনই ওখানে পারি এসে হাজির হবে এবং পারি জানতে চাইবে বাড়ির মধ্যে কী সব চলছে। এবং সব কিছু যখন পারির বাবা পারিকে শেয়ার করবে তখন পারি বলবে, না, আমার ভাই এরকম হতেই পারে না। তখন পারির ফুপু বলবে, সব বোনরাই তার ভাইকে অনেক ভালো জানে, তার ভাই তার কাছে তুলসী পাতা। কিন্তু তুমি যদি সিচুয়েশনে থাকতে তাহলেই তুমি দেখতে পারতে যে তোমার ভাই কত বড় একটা বাজে কাজ করেছে। আর এইসব কথা শুনে যখন পল্লবের বাবা কোনো কথা বলবে না তখন পল্লবের ফুপু বলবে, কী ব্যাপার ভাইজান, আপনি কোনো কথা বলছেন না কেন? এখন এর বিচার আপনি কী করবেন? আপনি কি ওদের বিয়ে দিবেন? আর এই কথা শুনে পল্লবের বাবা বলবে, হ্যাঁ, আমি বলেছি তো যে পল্লব আর মিথিলার বিয়েটি হবে, আমি ওদের বিয়ে দিয়ে দেব। আর এই কথা শুনে পারি বলবে, বাবা তুমি এসব কী বলছো? তুমি কি চিন্তা ভাবনা করে তারপর বলেছ? আর এই কথা শুনে পারির বাবা বলবে, আমি আর কোনো কথা জানতে চাই না। পল্লব যেহেতু অপরাধ করেছেই, ওর শাস্তি ওর পেতেই হবে। এইসব বলতে দেখা যাবে পল্লবের বাবাকে। আর অন্যদিকে ইরফানের ভাবিকে দেখা যাবে সে পারির রুমে গিয়ে পারিকে দেখতে পারবে না। তখন ওই বাড়ির যে কাজের মহিলা রয়েছে তার কাছে জিজ্ঞাসা করবে যে পারি কোথায় গেছে। তখন ওই মহিলাটি বলবে, আসলে পারি আপার বাড়িতে কী যেন ঝামেলা হয়েছে, আর ঝামেলাটা অনেক বড় ধরনেরই, এই জন্য পারি আপা ওখানে চলে গেছে। আর এই কথা শুনে আশ্চর্য হয়ে যাবে ইরফানের ভাবি। ইরফানের ভাবি বলবে, এসব তুমি কি বলছো? এত রাতে কাউকে কিছু না বলে ও কিভাবে বাড়িতে যায়? নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা রয়েছে, আমার এখনই এই ব্যাপারটা আমার শাশুড়িকে জানাতে হবে। এই বলে ইরফানের ভাবিকে দেখা যাবে সে ব্যাপারটি তার শাশুড়ির কাছে নালিশ করবে। আর তার শাশুড়িও এই ব্যাপারটি শুনে সেও অনেক বেশি রেগে যাবে। আর অন্যদিকে পারির বাবাকে দেখা যাবে এত রাতে পারি যে বাড়িতে এসেছে এই ব্যাপারটি পারির বাবার কাছেও ভালো লাগবে না। পারির বাবা বলবে, আচ্ছা তুই যে এত রাতে এসেছিস, বাড়ির কাউকে কি জানিয়ে এসেছিস? তখন পারি বলবে, হ্যাঁ জানিয়ে এসেছি। তখন পারির বাবা বলবে, কাকে জানিয়ে এসেছিস? তখন পারি বলবে, ওই বাড়ির যে কাজের মহিলা রয়েছে আমি তাকে জানিয়ে এসেছি। আর এই কথা শুনে পারির বাবা বলবে, তাকে জানানোটা কি ঠিক হয়েছে? ওই বাড়ির যে গার্জিয়ান তাকে জানিয়ে তো তোর আসা উচিত ছিল। তখন পারি বলবে, আসলে আমি বাচ্চা না, আমার যথেষ্ট বোঝার বয়স হয়েছে, সুতরাং আমি কোথায় যাই কী করি এগুলো তাদেরকে এত জানানোর কী আছে? এইসব বলতে দেখা যাবে পারিকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।